তার সঙ্গে তাদের গেছে গেলে দিন যে দিত তার বুঝতো সে তাদেরই কথা তারা বুঝতো তার এমনি করে কয়েক বছর হয়ে গেল পার হঠাৎ কি হলো মনে ভাবলো রাখাল কি কারণে মানুষের সঙ্গ বিনা থাকা না আর যায় যা ছিল ধুলি করি তাই নিয়ে সে দিল পাড়ি যাবার আগে সবার কাছে দিল সে বিদায় হাতি প্রথমে কেঁদে বলল থেকে যা গরু বাছুর ছাগল সবাই বলল সঙ্গে না এরপরে পাখিরা এলো সকলে দল বেঁধে বললো মোরা গান শুনিয়ে রাখবো তোমায় বেঁধে কিন্তু সে রাখালের মনে কি হয়েছিল কে জানে গেল সে স্টেশন বাধা না মেনে রেলের গাড়িতে চড়ে গেল সে দূর শহরে সঙ্গী সাথী পশু পাখি ফেলে পিছনে শহরে এসে রাখালের লেগে গেল টান বিরাট বিরাট বাড়ি গাড়ি কত নামটা মানুষে মেশিনে সে তা চলে লেনদে আকাশে সে কানে উড়ে বেড়ায় রোপে সেই শহরের রাজমহলের এক কোণে এক আস্থা বলে ঘোড়া দেখা সোনার চলে এ গেল কাজ কিন্তু সে রাখালের ছেলে জঙ্গলেতে থাকার বলে মানুষে কি কথা বলে ভুলে গেছে আর তার ভাষাও কেউ বোঝে না করে হাসাহাসি মনের দুঃখে রাখাল ছেলে বাজায় বসে বাঁশি বাঁশি শুনে সেই শহরের যত কুকুর ছিল রাখাল ছেলের সঙ্গে তাদের ভারী দোস্তি হলো কিন্তু বাঁশির কোনো পনার ভক্ত ছিল আরেকজন এই প্রাসাদের রাজার কন্যা চম্পাবতী না রাখাল ছেলের অগোচরে রোজ নিশীথে তার শিহরে 100 চাপা ফুলের গড়ে দিয়ে যেত দাম কিছুই জানে না রাখাল শুধু মনে ভাবে সরস্বতীর আশীর্বাদে ফুল বুঝিবা হবে এরপরে এক রাতে হঠাৎ ভেঙে যায় ঘুম দেখি চম্পাবতী ছিল রে তার দাঁড়িয়ে নিঝুম অগাধ রূপের রাশি মুখে মধুর হাসি বলে তোমার বাসি আমি যে দাসী ও গো রাখাল ছেলে কোন শেষে সে খুঁজে পেলে কোন সুরের জালে পাতে গো আসি বুঝলো না সে রাখাল ছেলে রাজকুমারীর ভাষা লইল যে বোকার মতন দু চোখ ভাষা ভাষা রাজকুমারীর ভাবলো বুঝি কোন দেশে চাষা চলে গেল ধীরে ধীরে মুখে তার হতাশা
সেই প্রাসাদে বন্দী ছিল একটি খাঁচার দিয়ে